হ্যালো গাইস, তো আজকে আমরা কাছে দেখতে পারবো এটা হলো গোয়াস কোম্পানির ব্লক হোন্ডা অ্যাক্টিভা 110cc। এটা হলো গোয়াস কোম্পানির ব্লক কিট। তো এটার লগে আপনারা পিস্টন পিন, পিস্টন রিং, ব্লক আর পিস্টনের লক পাইবা। এটার দাম হইল 2753 টাকা, মানে 2753। এটার হইল দাম। তো আজকে এই ব্লকটা আমরা আনবক্সিং করবো। আনবক্সিং করে দেখবো যে ব্লক কীরকম থাকে, ব্লকের ফিনিশিং কীরকম, ব্লকটা ভালো না খারাপ। তো আমরা আনবক্সিং করি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবা। আর ভিডিও নয়া চ্যানেলও থাকলে সাবস্ক্রাইব করে রাখবা। এটা হইল বন্ধুরা গোয়াস কোম্পানির ব্লক। গোয়াস কোম্পানি মার্কেটের মধ্যে মানে টপ লিস্ট নাম আছে গোয়াস কোম্পানি। গোয়াস কোম্পানি বহুত ভালো ভালো ব্লক বানার বা যে কোনো জিনিস গোয়াস কোম্পানির বহুত ভালো ভালো কোম্পানি আর কোম্পানির ব্র্যান্ড আর গোয়াস কোম্পানি। এই কোম্পানির সামান বহুত ভালো ভালো থাকে। তো আমরা প্রথমে এটা আনবক্সিং করে যাই। আনবক্সিং করিয়া দেখিলাই যে এটার ভিতরে কিতা কিতা আমরা পাইমু। সেটার মধ্যে আনবক্সিং করে লইছি। আনবক্সিং করার পরে আমরা প্যাকেটটা করবো, খোলার পরে আমরা দেখবো যে এটার ভিতরে কিতা কিতা পাওয়া যায়। এটা হইলো খালি বক্স, এটা আমরা সাইড করে লাই। এটা তো আমরা আগেই দেখি লইছি। এখন এটা করবো, করিয়া এখানে দেখবো আমরা, এখানে আমরা সব সরঞ্জাম পাইমু। তাহলে আমরা প্রথমে আমরা ডুঙ্গাটা সাইড করে লাই। ডুঙ্গাটা সাইড করবার আগে আমরা প্রথমে বাকরিলাই। এটা হইলে আমরা রিং, গজর আলাদা প্যাকেট থাকে রিংগর। তারপরে এটা হইলে আমরা পিস্টনের পিন। তারপরে আমরা এখানে এই ডুঙ্গার ভিতরে দুইটা লক থাকে পিস্টনের, এখানে রাখা আছে, আপনারা দেখতে পারবা পিস্টন লক ডুঙ্গাতেই বার হয়ে গেছে। এটা হইলো এখানে দুইটা দেখতে পারবা, এটা হইলো পিস্টনের লক। তারপরে এটা হইলো পিস্টন, আর এটা হইলো আমরা ব্লক। এটা হইলো আমরা ব্লক। এটা আমরা কোনো কোনো বাইকও কাস্টমার থাকে, কিন্তু এই বাইকর স্কুটির পুরা লোয়ার। কিন্তু কোম্পানি একটা জিনিস করে, বাজাজের যদি আমরা ব্লক লই তাহলে এই যে জঙ্কারে ধরছে, জঙ্কারে না ধরার কারণে একটা মেডিসিন লগে দেয়। কিন্তু এই গোয়াস কোম্পানির মেডিসিন না দেওয়ার কারণে এখানে আপনারা দেখতে পারবা জঙ্কারে ধরে লইছে। তো ওই জিনিসটা মানে কেয়ার করতে লাগে। কিন্তু আমরা মেইন যে জায়গা ব্লকের যে মেইন পার্ট, এটা হইলো মেইন জায়গা, এটা যদি জঙ্কারে ধরিলে তাহলে আমরা ব্লকে ধুমা মারি দিব। কিন্তু এই জায়গায় জঙ্কারে ধরলে এমন কিছু না, কিছুই তো নাই। তোরা একটা শেষ পরে মারিয়া গম লাগাই কাস্কেট লাগাইলেও কাম চলবো। কিন্তু মেইন আমরা ওই জায়গায়, এই জায়গায় যদি জঙ্কারে ধরিলে তাহলে আমরা এই ব্লকটা বেকার হয়ে যাব। তো কোম্পানি ওই জিনিসটা একটা ধ্যান দিতে লাগে যে জঙ্কারে না খাওয়ার লাগে একটা মেডিসিন দিতে লাগে। কারণ এটা হইলো পুরো লোয়ার বডি, লোয়ার ব্লক, তার কারণে এটা জঙ্কারে ধরার চান্সটা বেশি থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবা।